হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এসবি ল্যাবরেটরিজের একটি কাশি সিরাপ নিয়ে। ভিউয়ার্স, এই সিরাপটি বিভিন্ন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে। যাদের দীর্ঘদিন ধরে খুসখুসে কাশি রয়েছে তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। শুষ্ক ও অ্যালার্জিজনিত কাশি দূর করে এই সিরাপটি। বুকে জমাট বাঁধা কফ ও ধূমপানজনিত কাশি দূর করে এই সিরাপটি, এবং গলা ব্যথা ও হাঁফানিজনিত সমস্যাগুলো দূর করে এই সিরাপটি। ভিউয়ার্স, এই সিরাপটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে পারবেন, এবং যাদের বয়স 2 থেকে 5 বছরের মধ্যে তাদের জন্য 1 চামচ করে দিনে 3 বার সেবন করতে পারবেন। তবে এই সিরাপটি হালকা গরম পানির সাথে মিক্স করে সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ডাইকোফিক সিরাপটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।